শীতের সবজি দিয়ে মজাদার একটা ভিন্ন রকম পাকোড়া রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমে আমি 2টা আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, বাঁধাকপি নিয়ে নিয়েছি, পেঁয়াজের কলি আর 2টা কাঁচা লঙ্কা আর নিয়েছি ধনিয়া পাতা। আপনাদের কাছে যদি অন্যান্য সবজি থাকে তাহলে দিয়ে দিতে পারেন। প্রথমে একটা বল নিয়ে নিব। বলের মধ্যে আমি বাঁধাকপি, আলু, পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা দিয়ে দিব। এরপর আমি একে একে মশলা দিয়ে দিব। 1 চামচের মতো চাট মশলা দিয়ে দিব, 1/2 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব, 1/2 চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব বা 1/2 চামচের মতো লবণ দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিব 1/3 কাপের মতো ময়দা, 1/3 কাপের মতো চালের গুঁড়ো আর দিয়ে দেব 1/2 চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। এইখানে কিন্তু পানি দেওয়ার দরকার নেই, কারণ সবজি থেকেই পানি উঠবে। দেখতেই পাচ্ছেন নরম হয়ে গেছে ডোটা। আমি একটু রেখে দেওয়ার পর ডোটা এরকম হয়েছে। এখন আমি তৈরি করে নিব। তার জন্য প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে এর মধ্যে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলে এর মধ্যে আমি পাকোড়ার শেপ তৈরি করে দিয়ে দিব। পাকোড়াটা ভাজার সময় চুলার হিটটা মিডিয়াম হাই হিটে রাখবেন, তাহলে সুন্দরভাবে ভাজা হবে, খেতেও কিন্তু ক্রিস্পি হবে। একে একে আমি সবগুলো দিয়ে দিব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। সবগুলো দেওয়ার পর আমি একটু নেড়ে দিব। এরপর আমি উল্টে দিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। এই পাকোড়াটা খেতে কিন্তু অসাধারণ মজা। এখন আমি উল্টে পাল্টে নামিয়ে নেব। এরকম করে আমি সবগুলো ভেজে নেব। এরপর আমি আবার দিয়ে দিব। অল্প সময়ে কিন্তু তৈরি করা যায় এই মজাদার পাকোড়াটা। আর শীতকালে পাকোড়া খেতে পছন্দ করে না এমন মানুষ পাওয়াই যাবে না। সবাই কিন্তু পাকোড়া খেতে পছন্দ করে। আমি একটু নেড়ে দিব। এরপর আমি উল্টে দিব। উল্টে পাল্টে ভেজে আমি এখন নামিয়ে নিব। অল্প সময়ে তৈরি হয়ে গেল আমার পাকোড়া। আমি একটি বাটিতে ঢেলে দেখাচ্ছি দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে।